আজকে আমরা আলোচনা করব কাশি আসে কেন। আমাদের গলা, শ্বাসনালী, ফুসফুস যখন কোনো সমস্যা হয় তখন তা পরিষ্কার করার জন্য কাশি আসে। অনেক সময় খাবারের সময় খাদ্য কণা শ্বাসনালীতে ঢুকে যায়। এই সময় খাদ্য কণা যাতে শ্বাসনালীতে ঢুকতে না পারে এই জন্য কাশি আসে। কাশি একটা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা। সর্দি, জ্বর অথবা ভাইরাস সংক্রমণ হলে আমাদের গলা জ্বালা করে, তখন কাশি আসে। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আপনি যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের ফুল ভিডিওটি ভিজিট করুন, কারণ ফুল ভিডিওটি ভিজিট করলে অনেক অনেক তথ্য ওখানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে জেনে নেবেন।